Stay home, stay safe. আসসালামু আলাইকুম সকলকে। সময় সঠিক ব্যবহার করা প্রয়োজন, সময় সঠিক ব্যবহার করলে সফল হওয়া যায়, সময় সঠিক ব্যবহার করতে হবে, এই জিনিসটা আমরা সবাই জানি এবং কিন্তু আমরা কেউ মানি না। সো কিছু কিছু জিনিস আছে আমরা জানি মানি না, এরকম জিনিসের মধ্যে এটা একটা, যে আমরা সময় সঠিক ব্যবহার বা সদ্ব্যবহার করতে পারি না। তার একটা অন্যতম কারণ, যেখানে তোমরা আজকে আমাকে দেখছো ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামে যে দেখছো, এই মাধ্যমগুলোর কারণে আমরা সময় সঠিক ব্যবহার করতে পারছি না বর্তমানে। এবং এখন অনলাইন কোভিড যুগে পড়ালেখা অনলাইনে চলে এসেছে, এখন এমনভাবে মোবাইল আমাদের সাথে মিশে গিয়েছে যে মোবাইল ছাড়া হয়তো 24 ঘন্টার মধ্যে আমরা 1 মিনিটও থাকছি না। দেখা যায় ঘুমাচ্ছি, তাও মোবাইল নিয়ে ঘুমাচ্ছি। এখন এই পুরো স্টুডেন্ট লাইফে একটা সিম্পল হ্যাবিট তোমার স্টুডেন্ট লাইফের পুরো গতি প্রকৃতি 100% ঘুরিয়ে দিতে পারে, মানে পুরো 180 ডিগ্রি তোমাকে ঘুরিয়ে দিতে পারে। সেটি হচ্ছে একটা অ্যালার্ম ক্লকের ব্যবহার। এই অ্যালার্ম ক্লকের ব্যবহার নট স্পন্সার্ড, এই অ্যালার্ম ক্লকের কোম্পানি আমাকে স্পন্সার্ড করে নাই, সেটা আমি আমার এলাকা থেকে কিনে আনছি। তো এই অ্যালার্ম ক্লকের একটা ব্যবহার তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। আমি প্রায় 1 মাস প্লাস হচ্ছে অ্যালার্ম ক্লক ব্যবহার করছি এবং এটা আমার জন্য খুব বেশি ইফেক্টিভ হয়েছে। দ্যাটস ওয়াই আমি তোমাদের বলবো যে একটা অ্যালার্ম ক্লকের সঠিক ব্যবহার তোমার জন্য অনেক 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 বেশি ইফেক্টিভ হতে পারে। সেটা হচ্ছে যে আমাদের দিনের শুরুটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। বলা যায় না, দিনের শুরু দেখে বলা যায় আজকের দিনটা কেমন হবে। আদিমকালে বলা হতো, বা আমাদের বাসায় দাদা দাদি নানা নানি তারা এখনও বলে। সো দিনের শুরুটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। সো আমাদের দিনের শুরু হয় মোবাইল দিয়ে। যখন দিনের শুরু তোমার মোবাইল দিয়ে হবে, তখন সারাদিন তোমার মোবাইলের সাথেই যাবে। সো এজন্য আমাদের যেটা উচিত স্টুডেন্ট লাইফে, খেয়াল করে দেখো, আমি মোবাইল অনেক বেশি যদি চালাই বা আমি যদি মোবাইল টিপি বেশি, কোনো সমস্যা নাই আমার, কারণ আমি এখন তোমাদের অনলাইনে পড়াচ্ছি, আমার অনলাইনে বিভিন্ন কোর্স আছে, সেখানে রিপ্লাই দিতে হচ্ছে। অনলাইনে আমি অনেক কিছু হয়তো দেখি, প্রোডাক্টিভিটি ইফেক্টিভিটি রিলেটেড যেগুলো নিয়ে আমি হয়তো ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করি। সো আমার খোঁজখবর রাখার দরকার আছে কোথায় কী আছে। তোমার দরকার নাই হচ্ছে যে এই গ্রুপে কী হচ্ছে, ওই গ্রুপে কী হচ্ছে, এগুলোর খোঁজখবর রাখা, বা হচ্ছে ইউটিউবে কোনটা ট্রেন্ডিং, ইনস্টাগ্রামে কোনটা ট্রেন্ডিং, এটা নিয়ে তোমার কোনো হচ্ছে যে লাভ নাই। তোমার এখন একটাই লাভ, সেটা হচ্ছে পড়ালেখা করা। কারণ তুমি যদি এখন পড়ালেখা না করো, আলটিমেটলি তুমি যখন কোথাও চান্স পাবা না, তখন তোমার চারপাশ হচ্ছে যে এখন যতটা আলো ঠিক তখন ততটা অন্ধকার হয়ে যাবে, এবং চান্স না পেলে আলটিমেটলি কেউ তোমার পাশে থাকে না। সো দ্যাটস ওই সময়টা ইফেক্টিভ ব্যবহার না করলে আলটিমেটলি তুমি সাফারার হবা, আর কেউ কিন্তু তোমার সাথে সাফারার হবে না। সো এখন এই অ্যালার্ম ক্লকের সঠিক ব্যবহারটা তুমি কিভাবে করবে, বা অ্যালার্ম ক্লক তুমি কিভাবে ইউজ করবে, সেটা হচ্ছে যে আমরা এখন থেকে রাতে যখন ঘুমাইতে যাব, রাতে ঘুমাতে যাওয়ার সময় আমরা ফোন টিপবো না। তোমাদের নর্মালি 11টার মধ্যে তোমাদের সকল কাজ শেষ করে ফেলা উচিত। তোমাদের অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস যাই থাকুক, 11টা পর্যন্তই বেসিক্যালি থাকে, 11টার পর খুব বেশি থাকে না। সো তুমি 11টা পর্যন্ত ক্লাস করলা, ক্লাস করার পর ফোনটা কী করলা, সুন্দর মতো তোমার আম্মু আব্বু আপু যেই আছে বাসায়, যাকে একটু ভয় পাও, তার কাছে ফোনটা দিয়ে আসবা, দিয়ে এসে বলবা যে ফোনটা তোমার কাছেই থাকুক। আমি ফোন হচ্ছে যে সকালে আমার ক্লাস 9টা বাজে, তো সকালে আমি যখন ক্লাস থাকবে আমার, তখন হচ্ছে যে আমাকে তুমি জাস্ট ফোনটা দিবা। এর আগে হচ্ছে যে ফোনটা, বা সকাল 8টা বাজে 7টা থেকে আমি ফোন চালাবো, সো তখন আমাকে ফোনটা দিবা। কিন্তু রাতের বেলা ফোনটা দিয়ে আসবা আব্বু আম্মুর কাছে। কেন দিয়ে আসবা? কারণ তুমি যখন ফোন চালাচ্ছ, ফোন চালাইলে একটা সিম্পল জিনিস আমরা সবাই জানি যে ফোনের লাইটগুলো হচ্ছে ব্লু লাইট। সো ব্লু লাইটটা যখন আমাদের চোখে পড়ে, তখন আমাদের চোখে যে ফটো রিসেপ্টরগুলো আছে তারা খুব উদ্দীপ্ত অবস্থায় থাকে। সো এই জন্য আমাদের যে সার্কেডিয়ান রিদম, আমাদের যে ঘুমের যে সাইকেলটা, সেটা মেনটেন হচ্ছে না। তো সাইকেল মেনটেন না হলে আমার ঘুম আসবে না। সো রাত ভোরে দেখা যায় যে 11টা সাড়ে 11টা বাজে আমরা পড়ালেখা শেষ করে বিছানায় যাই, 2টা আড়াইটা পর্যন্ত হচ্ছে যে আমরা মোবাইল টিপি, মেসেঞ্জার, এই সেই নানা কিছুতে সময় নষ্ট করি। সো এখন কিন্তু সময় নষ্ট করার সময় না, এখন সময় হচ্ছে কাজে লাগানোর সময়। সো দ্যাটস ওয়াই ফোন দিয়ে আসছো, তোমার 1 নম্বর তোমার যে বাধা ফোন, সেটা তোমার দূরে আছে, এবং তুমি অ্যালার্ম ক্লকে এই ডায়ালটা ঘুরায় ঘুরায় তুমি অ্যালার্ম দিলা। সো ডায়াল ঘুরায় ঘুরায় যখন তুমি অ্যালার্ম দিবা, তখন কি হবে, তোমার মাইন্ডটা কনসিয়াস থাকবে যে তুমি কয়টা বাজে ঘুম থেকে উঠতে চাচ্ছ। যে তুমি 11টা বাজে সাড়ে 11টা বাজে বিছানায় আসলা, তুমি হচ্ছে যে বিছানায় গড়াগড়ি করতে করতে তোমার হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যাবে ঘুমাতে। ফোন নাই যেহেতু, একদম খুব মানে একদম ড্রাগ অ্যাডিক্টেড মানুষরা যেমন ড্রাগ না পেলে যেমন ছটফট করে, তেমন তোমাদের হচ্ছে ফোন অ্যাডিকশন যেহেতু, ঠিক তুমি ছটফট করবে। প্রথমে 1-2 দিন হয়তো কষ্ট হবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সো এখন হচ্ছে যে এই যে অ্যালার্ম ক্লকের ডায়াল ঘুরিয়ে তুমি অ্যালার্ম দিলে, সো এই অ্যালার্ম দেওয়ার ফলে যেটা হবে যে তুমি তোমার এটা কনশাস মাইন্ডে যাবে, সাবকনশাস না, কনশাস মাইন্ডে চলে যাবে। সো কনশাস মাইন্ডে যখন যাবে, অনেক বেশি সম্ভাবনা বেড়ে যাবে যে তুমি সকালবেলা ঘুম থেকে টাইমলি উঠবা। দেন হচ্ছে এই অ্যালার্ম ক্লকটা একদম মাথার পাশে রাখবা না, একদম মাথার পাশে রাখার থেকে অ্যালার্ম ক্লকটা একটু দূরে রাখবা, যে দূরত্বে তুমি হাত দিয়ে অ্যালার্ম ক্লককে অফ করতে না পারো, এরকম একটা দূরত্বে রাখবা। তাহলে কি হবে যে অ্যালার্ম ক্লক যখন বাজবে, এই যে ধরো আমার এই যে অ্যালার্ম ক্লকে আমি হচ্ছে
অ্যালার্ম ক্লক যখন বাজলো, সো এমন করলে অ্যালার্ম ক্লক অফ হয়ে যায়। সো তোমার মাথার পাশে থাকলে এটা প্রায় 90% সম্ভাবনা যে তুমি কি করবা, তুমি এটা হচ্ছে ধাম করে অফ করে আবার ঘুম দিবা একটা। কিন্তু এটা যদি তুমি একটা দূরে রাখো, এমন একটা দূরত্বে যেখানে তোমার উঠে গিয়ে তারপর তোমার বন্ধ করতে হবে, তাইলে ঝামেলা যেটা হবে, এই অ্যালার্ম ক্লকের সাউন্ড, আমার কথা শোনা যাচ্ছে না, অ্যালার্ম ক্লকের সাউন্ড আস্তে আস্তে বাড়তে থাকে। সো সময় যত যাবে অ্যালার্ম ক্লকের সাউন্ড বাড়বে। সো এই অ্যালার্ম ক্লকের সাউন্ড বাড়তে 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 তুমি খুব ইরিটেট হয়ে যাবা। ইরিটেট হয়ে তুমি হচ্ছে যে উঠবা, উঠে হচ্ছে অ্যালার্মটা অফ করতে যাবা। তার মানে তোমার একটা অ্যাক্টিভিটি হলো, যখন তুমি উঠবা উঠে অফ করে আবার ঘুমাইতে চলে আইসো না, উঠে হাত মুখ ধুয়ে দেন তুমি পড়তে বসো। রাতের বেলা তুমি সর্বোচ্চ 5 ঘন্টা ঘুমাও, 5 থেকে 6 ঘন্টা ঘুমাও, এবং সকালে বা দুপুরবেলা তুমি আরও 1 থেকে 1.5 ঘন্টার একটা ঘুমের টাইম নাও। তাহলে হবে কি, তুমি 2টা টাইম ঘুমাইতে পারতেছো এবং তোমার অ্যাক্টিভিটি পিরিয়ডটা অনেক বেশি বেড়ে যাবে। সো তার মানে অ্যালার্ম ক্লক তাইলে তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ফোনটা আর পেলাম, আর আব্বু আম্মুর কাছে দিয়ে রাখছো, বলে রাখছো যে 8টার আগে তোমাকে ফোন দিতে না। সো এখন তুমি তাহলে পড়তে বসো। তাহলে কি হবে যে তোমার সময়টা খুব ভালোভাবে মেনটেন হচ্ছে। এখন দিনের শুরু হচ্ছে ভালোভাবে করলা, খুবই ইরিটেটিং। এখন দিনের শুরু তুমি ভালোভাবে করলা, বাকি টাইমটা তুমি কিভাবে ভালোভাবে চালাবা সেটা হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টেবিলে বসে একটা রুটিন করে ফেলো যে আজকে সারাদিনে তোমার কয়টা অনলাইন ক্লাস আছে, তোমার কয়টা হচ্ছে যে অফলাইন ক্লাস আছে, তোমার কলেজে ক্লাস কয়টা আছে, তোমার কোথায় এক্সাম আছে, কোথায় তুমি কোনো লাইভ ক্লাস হলে কোনোটা করবা কি না, একদম স্ট্রাকচার্ড করে ফেলো। এবং পড়ার টাইম টেবিল সাজায় ফেলো, যে ফ্রি টাইমগুলো আছে সেই টাইমে তুমি আজকে কী কী পড়বা সেটাও সাজায় ফেলো। সাজিয়ে ফেলে তোমার যে অনলাইন ক্লাসের যে ব্লগগুলা, সেই ব্লগগুলা তোমার আব্বু আম্মুকে জানো যে হচ্ছে যে আম্মু দেখো আমার এতটা বাজে অনলাইন ক্লাস আছে, এতটা বাজে অনলাইন ক্লাস আছে, এই টাইমে তোমার কাছে ফোন থাকবে, আমি যদি কান্নাকাটি করে মরেও যাই আমাকে ফোন দিবার। একই সাথে যেটা করতে পারো, যেহেতু তোমার একটা দীর্ঘদিনের অ্যাডিকশন ফোন চালানো, ফেসবুক চালানো, ইনস্টাগ্রাম, ইউটিউব চালানো, সো তুমি একটা টাইম পিরিয়ড রাখতে পারো, সোশ্যাল মিডিয়া টাইম, SMT। এই সোশ্যাল মিডিয়া টাইমটাও তোমার আব্বু আমাকে জানো যে দেখো আমি 1 ঘন্টা সোশ্যাল মিডিয়া চালাবো, সেই 1 ঘন্টা আমাকে মোবাইল দিবা, বাট ওই 1 ঘন্টা ছাড়া আমার অনলাইন ক্লাসের টাইম ছাড়া আমাকে মোবাইল দিবা না, এমনকি ল্যাপটপও না। যাদের ল্যাপটপ আছে তারা বলবো হ্যাঁ মোবাইল নিয়ে বলতেছেন, ল্যাপটপ চালাই আমি, এই টাইমে ল্যাপটপও না। সো এই সব কিছু থেকে যদি তুমি দূরে থাকো, তুমি যদি ডেলি 1 ঘন্টাই সোশ্যাল মিডিয়া চালাও, 1 ঘন্টা থেকে তুমি আলটিমেটলি খুব বেশি কিছু যে জানবা শিখবা এরকম কিছু না। সোশ্যাল মিডিয়াতে আছে এডুকেশন প্ল্যাটফর্ম অনেক আছে, বাট আমরা আলটিমেটলি এডুকেশন নেই না। সোশ্যাল মিডিয়াতে আমরা বেশিরভাগই আসি ফান করতে। সো এই 1 ঘন্টা তুমি ফান টাইমই রাখো, পড়ালেখার জন্য দরকার নেই, তুমি 1 ঘন্টা ফান টাইম রাখো, মেসেঞ্জারে রিপ্লাই দাও ফ্রেন্ডদের, বা তুমি হচ্ছে যে বিভিন্ন পোস্ট পড়ো, নিজের পছন্দের ভিডিও দেখো, ব্লগ দেখো, যেটা দেখো, বাকি টাইমটা তুমি পড়ো। এবং এই যে মাঝখানের টাইমটা, ওই টাইমটা তোমাকে এই অ্যালার্ম ক্লকটাই হেল্প করবে টাইম মেনটেন করার জন্য। এমনকি তুমি যে টাইম ব্লকটা দিচ্ছ, ধরো তুমি সকালবেলা ঘুম থেকে উঠছো 7টা থেকে 9টা, তুমি ভাবলো বায়োলজি পড়বা, এখন তুমি বায়োলজির জন্য তাহলে এটা অ্যালার্ম ক্লকটা ঘুরায় তুমি 9টা বাজে নিয়ে যাও। অ্যালার্ম ক্লকটাকে ঘুরায় তুমি যদি 9টা বাজে নাও, তাইলে হচ্ছে 9টা বাজে অ্যালার্ম বাজবে এবং তুমি দেখতে পারবা তোমার চোখের সামনে রাখলে যে না তোমার পড়া কতটুকু হচ্ছে, টাইম মেনটেন করে। আমরা অনেক সময় বলি না যে ভাইয়া আজকে পড়তে বসছি, 1 অধ্যায় পড়তে আমাদের সময় চলে গেছে, কারণ কি আমরা তো বলি নাই যে আমি কতটুকু পর্যন্ত পড়বো। তো তুমি বলো 7টা থেকে 9টা আমি বায়োলজির আজকে একটা চ্যাপ্টার শেষ করবো, সো এই চ্যাপ্টারটা শেষ করার জন্য এই টাইম পিরিয়ড ধরে তুমি হচ্ছে পড়বা। এবং যখনই অ্যালার্ম বাজবে না শেষ, আজকে আর পড়তে পারবো না, এরকম 1-2 বার যখন আটকায় যাবা না, তখন নেক্সট বার থেকে অনেক বেশি আগ্রহ থাকবে যে কিভাবে তুমি এই অল্প সময়ই বায়োলজিটা শেষ করতে পারো, এই অধ্যায়টা শেষ করতে পারো। সো এইভাবে একটা অ্যালার্ম ক্লকের সহজ ব্যবহারের মাধ্যমে কিন্তু তুমি তোমার অনেক ডিস্ট্র্যাকশন সরিয়ে ফেলছো। এবং ফোনটাকে অবশ্যই তোমার সারফেস এরিয়া থেকে, চোখের যে ভিজুয়াল ফিল্ড আছে সেখান থেকে দূরে কোথাও রাখবে, যেন ফোনটা তোমার বারবার ধরা না লাগে। এখন বলবা যে ভাইয়া আমি তো হচ্ছে যে অনলাইনে পড়ালেখা করি, সেজন্য আমি অনেক বেশি মোবাইল টিপি, অনলাইন টিপি। মানে আমাদের মাঝে মাঝে হয় কি, আমার নিজেরও যে ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করতেছি, করতে করতে বিরক্তি ধরে গেছে, তাও বিরক্তি থেকে স্ক্রল করছি, যে বিরক্তি কাটানোর জন্য আরও বিরক্তিকর কাজ করা। সো আমাদের লাইফে সোশ্যাল মিডিয়ার অনেক ইম্প্যাক্ট রয়েছে, এখন পড়ালেখা থেকে শুরু করে সব কিছু অনলাইন। সো অনলাইন থেকে তুমি অনেক কিছু নিতে পারো, বাট এই জন্য তুমি যদি সারাদিন অনলাইনেই থাকো, আলটিমেটলি তুমি কিছুই নিতে পারবে না, কারণ বেশি খেলে কিন্তু বদহজম হয়ে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। তুমি যদি একদিনে 8টা-10টা করে ক্লাস করো, আলটিমেটলি তোমার রেজাল্টটা 0 হবে। সো এই জন্য তোমার নিজের পড়তে হবে। অ্যাজ এ স্টুডেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিজে পড়া, বেশি ক্লাস করা না। নিজে যত পড়বা তত বেশি তোমার লেভেলটা আপ হবে। সো এই জন্য মোবাইল থেকে দূরে থাকো, একটা নির্দিষ্ট টাইমে ফোন চালো, বাকি টাইমটা এই জিনিসটাকে সঙ্গী করে ফেলো। এখন এই জিনিসটাকে সঙ্গী করে দেন তুমি হচ্ছে তোমার মতো ভালো মতো পড়ো। এবং কারা কারা
আজকের পর থেকে এই ভিডিওটা দেখার পর থেকে এই অ্যালার্ম ক্লক বেসড নিজেদের লাইফ পরিচালনা করছো এবং ফোন থেকে তুমি হচ্ছে দূরে গিয়েছো, অ্যালার্ম ক্লকের মাধ্যমে তুমি তোমার নিজেকে পরিচালনা করছো, তার অবশ্যই আমাকে জানাবা, আমাকে ইনস্টাগ্রামে হচ্ছে মেসেজ পাঠাবা যে ভাইয়া এরকম এরকম করতেছি, এখন আমি এই ভিডিওটা দেখার পর অ্যালার্ম ক্লক বেসড পড়ালেখা করছি, আমি ফোন থেকে দূরে। দেখবো যে এই ভিডিওটা কতজন এই ভিডিওটা দেখার পর এই জিনিসটা অ্যাডপ্ট করে, কারণ ভিডিওটা হয়তো অনেক মানুষই দেখবে বাট অ্যাডপশন রেট কত সেটা আমি দেখতে চাই। সো কারা কারা এই জিনিসটা অ্যাডপ্ট করতেছো তারা আমাকে মেসেজ করো, যারা মেসেজ করবা তাদের মেসেজের স্ক্রিনশট আমি হচ্ছে স্টোরিতে দেব। এবং এই জিনিসটা এমন না যে হচ্ছে যে একদিন কইরেই তোমরা মেসেজ পাঠাবা, মিনিমাম 1 সপ্তাহ ফলো করার পর দেন তুমি আমাকে মেসেজ পাঠাবা, এবং ওই মেসেজটা যেন তোমার SMT-তে থাকে। SMT মানে কি? সোশ্যাল মিডিয়া টাইমের মধ্যে যেন তুমি আমাকে মেসেজ পাঠাও, এছাড়া অন্য টাইমে পাঠাবা না। থ্যাংক ইউ অল। সো আশা করি এই জিনিসটা তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। আজকে ভিডিও দেখা মনে হতে পারে আল্লাহ এটা আমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, আমি এটা করব, বাট করলে আজকেই করো। আজকে হয়তো দোকানপাট বন্ধ, কাল পরশু বা যখন লকডাউন খুলবে দোকানপাট খুললে তখন নিও, বা যদি হচ্ছে যে তোমাদের বাসায় এই অ্যালার্ম ক্লক না থাকলে তো নর্মাল ওয়াচ আছে, এরকম ঘড়িও তো থাকার কথা, এই ঘড়িগুলো দিয়ে এখন থেকেই শুরু করো। ফোনকে দূরে হাঁটাও, জীবন বাঁচাও, ঠিক আছে? ফোনকে দূরে হাঁটাও, সফল হও, ছাত্র জীবন বাঁচাও, অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। থ্যাংক ইউ অল, ভালো থাকো, সুস্থ থাকো।